নমস্কার দর্শকবৃন্দ, আমি ওয়েলকাম করতাছি আমার এই নতুন ব্লগে। তো আজকে আমি কোথায় আছি? হাটবেতে আছি, ঠিক আছে। আমার মাসি বাড়ি। আগেও একটা ব্লগ বানাইছি, সেটা আমি হিন্দিতে বানাইছিলাম। তো এখন যেটা আমি বানাইছি সেটা আমি পিওর বাংলাতে, কেন কি আমি বাঙালি। তো আমি এটা বাংলাতে ভাবলাম যে বাংলাতেই করি। তো আমি আর আমার ভাইগনা বইসা পড়লাম গাড়িতে, যাবো আজকে হাটবে একটা সুন্দর একটা ওয়াটারফলস দেখিতে। এইটা আমার প্রথমবার, ঠিক আছে। তো আমি যাইতেছি, এই দেখো আমার ভাইগনারে আমি বলছি তুই চলা, কেন কি আমি তো বাইক চলাইতে পারি না। তো ও ভালো মতন চলাইছে, এই দেখেন। তারপরে একটু চলো, আমি ক্যামেরা যখন আমার ধারে রয়েছে তো একটু ভালো একটু নিতে থাকি। আর আমি আপনারে বইলা দিই, যারা যারা হাঁটবে আসবে না, হাঁটবে আসলে পরে শুধু আপনি এই সুবারি গাছ দেখতে পারবেন সকল জায়গায়, ঠিক আছে। তো মুই যে এই জায়গায় রইছি, মোর এখানে দেখতে পাচ্ছেন আর-কে-পুর বাজার। এটা হচ্ছে হাটবের একটা বড় 16 নম্বর বাজার, ঠিক আছে। তো এই হিন্দি আমরা চলে যাইতাছি হাটবের দিকে। মানে এখানে যেটা রয়েছি সেটা হচ্ছে আর-কে-পুর, ঠিক আছে। তো ওই জায়গা দিয়ে আমি এখানে গাড়ি নিয়ে আমার ভাইগনা চলাই চলাই যাইতেছে। আর সিধা আমরা পৌঁছাবো কোথায়? ওয়াটারফলস, রাইট। তো এই দেখো, আমি ভাই প্রথমবার যখন হাঁটবেতে মুই আইহা দেখি এইখানে, আমি কই আরে ভাইগনা, এইটা কি গাছ রে? এটা তো মনে হয় খেজুর গাছ, তোরা খেজুর খাইস ঠাইস না? কয় মামা এটা তো খেজুর গাছ না, এইটা হচ্ছে ডালডা গাছ। আমি কি, বাবা রে, ডালডা গাছ! আমি প্রথমবার দেখছি, আমি দেখা তো মানে, ওরে বাবা, হালার পো হালারে, এত লম্বা জায়গা দিয়ে মানে হাঁটবের আধা জায়গাতে তোর ডালডা গাছ খালি। আমি তো এটা তো প্রথমবার দেখতেছি মুই ডালডা গাছ। তো শুনতেছি যে এই ডালডা গাছ বলে আজ থেকে 50-60 বছর আগে লাগাইছিল কোন কোম্পানি, কিন্তু এখন আর সরকার কোনো কাউরে দিতেছে না। তো এগুলো এমনিই পইড়ে রইছে। আর এমনি আপনি ভাবেন, এত ডালডা গাছ যখন আন্দামানে রইছে, ঠিক আছে। আর এই আন্দামান প্ল্যান্টেশন, সরি, এই আপনি এই যে দেখতাছেন না, এই ডালডা প্ল্যান্টেশন, এটা আর আন্দামানে আপনি কোথাও দেখবেন না, এটা শুধু হাটবেতেই দেখবেন, ঠিক আছে। তো সরকার যদি এইটার ভিতরে একটু ডেভেলপমেন্ট করে, তাহলে এই জায়গায় ট্যুরিস্টও আসতে পারে। আর আন্দামানে যে এত তেলের দাম, এবার তেলের দাম তো একটু কমবে, কেন বুঝে না? মোর কথা একটু হোনেন আর করেন কিছু করার। এটা আবার নতুন করে দেন, লিজে দেন, যাতে আমরা এই জায়গায় তেলের থেকে 50 টাকা 60 টাকা দিয়ে যাতে তেল কিনতে পারি, ডালডা তেল, ঠিক আছে। অনেক কিছু তেল হইতে পারে। তো দেখেন, আপনি দেখেন বন্ধুরা, মানে পুরো আধা হাঁটবে কইতে গেছে এই ডালডা গাছে ভরা। আমি দেখা তো একদম মানে হক হয়ে গেছি কি হইতেছে, ঠিক আছে। তো এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে একদম। তো আমি আর আমার ভাইগনা যাইতেছি, এই যাওয়ার পথে না আপনার শুধু এই ডালডা গাছই যাবেন। যেই নে যাবে আপনার চোখ যাবে শুধু ডালডা গাছ, ডালডা গাছ। এইটা একটা নতুন জিনিস যেটা আমি দেখছি হাটবেতে। আর আপনি এই জায়গা আসলে পরে, আমি সরকারে কব হাটবেতে কেন আসেন। হাটবে অ্যাকচুয়ালি অনেক খুবসুরত একটা জায়গা, ঠিক আছে, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গায় এত লম্বা লম্বা মানে বিচ আছে না বন্ধুগণ, আপনি দেখলে পরে একদম আপনার মাথা ঘুরে যাবে যে এত লম্বা বিচ, মানে যেগুলো রইছে, ঠিক আছে, এত সুন্দর। আর এত মানে কি কব, ক্লিন। আর এই জায়গার বালুগুলা এত মানে চকচক্কা হাদা, ঠিক আছে। তো এত সুন্দর, এই আপনি দেখতে পারতেছেন আমি একদম সমুদ্রের পাশ দিয়ে যাইতেছি, ঠিক আছে। তো ওই জায়গা দিয়েই আমি যাবো, ওই জায়গায় ওয়াটারফলসটা রয়েছে। যেই ওয়াটারফলসে মুই যামু, সেই ওয়াটারফলস কিন্তু শুধু হাটবেতেই রয়েছে, আর এটা কোথাও আপনি দেখবেন না, ঠিক আছে। এটা অনেক বড়, আর জলটা না একদম মানে কি কমু আপনার, একদম কাছের মতন যেন তেল তেল করতেছে, ঠিক আছে। তো এই জায়গা দিয়ে আমি এখন যাইতেছি। যাওয়ার পরে এই যে সুন্দর ভিউ আপনি দেখতে পারবেন, ঠিক আছে, উপভোগ করবেন আপনি আসলে পরে হাটবেতে। এইটা হচ্ছে একমাত্র হাইওয়ে, মানে বলতে পারেন হাইওয়ে, হাটবের হাইওয়ে, ঠিক আছে। তো আমি আরে আমার ভাইগনা আমারে কইতে কইতে যাইতেছে, এই দেখো মামা এত সুন্দর, মানে এই যে গাছ, এই গাছ, মানে সেই গাছ বলতেছে। তো আমি একটু তার পোস্ট টোস্ট দিলাম, চল একটু সামনে সামনে নিয়ে একটু ফটোগুলো উঠাই, ঠিক আছে। তো দেখেন মোর ভাইগনাও দেখতেছে, মামা তুমি ভিডিও বানাও, মুই এই জায়গা দেখতেছি। ঠিক আছে, দেখ একটু চশমা টশমা দুইজন ভাইগনা, মামা ভাইগনাতে দুইজন একদম পইরে গাড়ি চলাইতেছি। এখন আমিও একটু পোস্ট টোস্ট দেখাইতেছি, একটু ট্যাটুটাও দেখাইতেছি। আরে হালার পর দেখ, এত কষ্ট করে তখন ট্যাটুটা বানাইছে, তো একটু না দেখাইতে তুই পারি? দেখ, এই অ্যাঙ্গেল দিয়ে একটু নতুন ইউটিউবার হয়েছি তো, তো তাই একটু দেখি। তো আপনি আমারে এই জায়গায় যারা যারা মোর ভিডিওগুলো দেখতাছেন, সে বলেন কে কে হাঁটবে আইসেন, আর কে কে হাঁটবে আসতে চান, তো অবশ্যই আসেন, ঠিক আছে। এই দেখেন, মুই আইয়া পড়ছি এই
জায়গায়, যেই জায়গার জন্য মুই হকাল হকাল না খাইয়া বাইরেছি, ঠিক আছে। তো এই দেখেন ওয়াটারফলস, ঠিক আছে। এই জায়গা এখন ঢুকছি মুই, বাহ, ঠিক আছে। এই দেখেন আপনারে এখন আমি লইয়া যাবো একদম সেই ওয়াটারফলস রয়েছে, এই যে মুই আইয়া পড়ছি, জাস্ট আপনি অপেক্ষা করেন, ঠিক আছে। জাস্ট একটু সময় একটু ওয়েট করেন, ওয়েট করলে পরে আপনি দেখতে পারবেন সুন্দর একখান ভিউ, কি সুন্দর উপর দিয়ে যেন শিবের মাথা দিয়ে জল পড়তাছে। আর এই যে আমি কইলাম ভাই ভাই না তুই একটু আমার নে, পিছন দিয়া পোস্ট দিচ্ছি এটা, আর আমি একটা ঢোল ঢোলা একটা সাদা মাইটে মেটে শার্ট পরে এই জায়গা দিয়ে আইতাছি, আর আমার ভাই না কইতেছি ভাই একটু তুই ভালো করে ফোকাস কর। আরে হালার আমার মাথাটু মুন্ডুটুকি কাটটা তুই দিছে, ঠিক আছে। হিন্দি আমি নাইমা নেমা যাইতেছি, যাইয়া দুইটা পোস্ট দিলাম পিছনে দিকে, ওরে বাবা আন্টি, আরে বাবা ওকে ঠিক আছে মা যাতা হ্যাঁ। আর বাবা তারপরে দেখেন ওই কি ভাই ভাই না তুই একটু হাট দেখ এরে কয় ভিডিও বানানো, ঠিক আছে। কয় মামা ঠিক আছে ভালো, তুমি ভালো বানাইতেছো দেখাও। আমি কই হ্যাঁ এই দেখ এরে কয় অ্যাঙ্গেল ভাবে নেওয়া, ও টেস্টারে মারলো। চলো এবার আমি আর ভাইগনা রওনা দিলাম, চল এবার মুই আর ওই যাই একটু পোস্ট টোস্ট দিয়া, কেন কি আইয়া তো পড়ছি, ঠিক আছে। আমারে প্রথম প্রথম ভয় দেখাইছিল কি মামা আপনার তোমার 25 থেকে 26 মিনিট তোমার হাইটটা এটা যাইতে হইব। আমি বলে বাবা এত হালার পোহালা তুই আবার এত দূর লই এলি, পুঙ্গা টুঙ্গা ব্যথা করে এখন কইস আবার এত দূর হাঁটতে হবে, শালা কি কইস তুই এখন, ঠিক আছে। আমি কিন্তু আমার মিথ্যা কথা হয়েছে, আমার সাউন্ড আই পড়ছে কি এই নাজদিকেই রয়েছে, আইয়ে পড়ছে আমি, ঠিক আছে। বেশি দূর হাঁটতে হয় না অ্যাকচুয়ালি, ও আমার একদম ঠাট্টা করতেছিল, মামারে ভয় দেওয়া হচ্ছিল, কিন্তু আমি হাঁটতে হাঁটতে একটু বেশি কম পছন্দ করি। তো এই যে নালা ডাহানে পার হয়েছি, পার হওয়ার পরে আপনারে আমি দেখামু সেই ভিউটা, ঠিক আছে। ওয়েট করেন, কোথাও যাবেন না ভিডিও থুইয়া, ঠিক আছে। সকলে এইখানে বইয়া থাকেন, এই এখনই আসবে। আমি ওই জায়গায় অ্যাকচুয়ালি আই পড়ছি, এই দেখেন ওয়াটারফলস, কি কেমন লাগতাছে বলেন, সাংঘাতিক না? হ্যাঁ এইটা হচ্ছে হার্ডবের ওয়াটারফলস, যেইটা আমি বলি, ঠিক আছে, ঝর্ণা অফ হার্টবে, যেটা আমার বাংলা ভাষায় মুই কইতেছি, বাংলায় ওইটাই কয় ঝর্ণা। তো ঝর্ণা অফ হার্টবে মানে এইটা হইতেছে হার্টবের ঝর্ণা, ঠিক আছে। তো দেখেন জলগুলো এককারে দেখেন আপনার ফেস পুজো তো আপনি কলাই কলাই দেখতে পারবেন, ঠিক আছে। তো এই জায়গায় আমি দেখতেছি আর কইতেছে এই জায়গা কুমিরও আছে বলে। আমি হালার পোহালা তুই আমার কইস নাই কেন, আমি তো কুমিরে দেখে মুই অনেক ভয় পাই, আর এখানে যদি কুমির আমার কমার ধরে, তো আমি কই ঠিক আছে আমার একটু নে। তো আমি কুস কুস হোতা হে একটু শাহরুখ খানের মতন পোজ দিতাছি, আর ঢোলা ঢোলা একটা শার্ট পরে। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে না লাইক করবেন, শেয়ারও করবেন, আর আমার এই বাংলা ভাষা আপনার কেমন লাগছে আপনি কমেন্টে জরুর বলবেন, আর সাবস্ক্রাইব যারা যারা করে নাই প্লিজ সাবস্ক্রাইব করুন।